হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যারা মূলত আমার মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যাদের পাখি ডিম বাচ্চা করে না তাদের জন্য কিছু ওষুধ নিয়ে আসলাম। এই ওষুধগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা উপকার হতে পারে। কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে ওষুধগুলো দেখিয়ে দিই। এই হলো প্রথম ওষুধ। এইগুলো ওষুধ সব পশু পাখি সবগুলোকে খাওয়াতে পারবেন। বাজগিরা, কোকাটেল, লাভবার্ড এবং হাঁস, মুরগি, কবুতর, ঘুঘু সব পাখির ক্ষেত্রে এই ওষুধগুলো কাজে দেবে। তো এই হলো প্রথম যে ওষুধটা, এটা 100 মিলি। এই যে দেখুন প্রাইস, যে ফার্মেসি থেকে কিনবেন প্রাইসটা দেখে নেন। আমি আপনাদেরকে ভিতরটা খুলে দেখাইতেছি। আমি এই ওষুধগুলো খাইয়ে মোটামুটি রেজাল্ট পাইছি, তো আপনারা দেখতে পারেন খাইয়ে। মূলত একটা গাইডলাইন পেয়ে যাবেন, এটা পড়ে নেবেন, অবশ্যই কাজে দেবে। এটা এদিক দিয়ে ইংলিশ লেখা আছে, ভিতরে বাংলা আছে, যত এটা আমাদের বাংলাদেশে তৈরি হয়। এই যে অবশ্যই জিস ব্যাট, এ হলো মূলত ওষুধটা। ঠিক আছে, আপনারা দেখে নেন, পিকটা ভালো করে দেখে নিলেই বুঝতে পারবেন। 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ মিশাবেন, আর বেশি মিশাবেন না। অনেকে আছে তাড়াতাড়ি বাচ্চা ফোটানোর জন্য, ডিম পাড়ার জন্য বেশি ওষুধ ব্যবহার করে, তাতে পাখি বা হাঁস মুরগির ক্ষতি হতে পারে। আপনি একটু খেয়াল করবেন, ওষুধটা দেওয়ার সময় একটু কম দিলেই ভালো হয়, বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি যেটা দেখাবো মূলত এই যে প্লেক্স, এটা মূলত এটার সাথেই মিশিয়ে খাওয়াতে পারবেন, দুইটা একসাথে। এটা 1 সপ্তাহ ব্যবহার করবেন, তারপরে এটা শুরু করবেন। আর যদি চান তাহলে দুইটা একসাথেই ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমি যে ছবিগুলোতে প্যাকেটগুলো দেখাইতেছি, যাতে আপনারা ফার্মেসিতে গেলে বুঝতে পারেন যে কোনটা আমি দেখাইছি, এজন্য এভাবে দেখানো হইতেছে। এই যে এটা 75 টাকা রাখছে আমার কাছ থেকে। আপনারা ফার্মেসি থেকে 75 টাকা দিয়ে আনতে হবে, এর কম হবে না। মূলত আমি এটার গাইডলাইন পাই নাই, আমি দোকান থেকে কেনার সময় পড়ে গেছিল, হয়তো ছিল, সেটা আমি বলতে পারি না, কিন্তু আমি দোকান থেকে কেনার পর খেয়াল করি নাই, বাসায় এসে দেখি গাইডলাইন নাই। ঠিক আছে, আর এই যে ওষুধটা, এটাও সেম, এটার মতোই ব্যবহার করবেন, দুইটা একই সেম। এটা হচ্ছে আপনার শরীরের অনেক কাজে লাগে, পশম গজাইতে সাহায্য করে, আর এটা ডিমের কুসুম যোগাতে সাহায্য করে, ভিটামিন। এটা অনেকেই
জানেন এটা কি কাজে লাগে। এই দুইটা চাইলে একসাথে ব্যবহার করতে পারেন, আবার চাইলে আলাদা আলাদাও ব্যবহার করতে পারেন। এটা 7 দিন ব্যবহার করবেন, এটাও 7 দিনই ব্যবহার করবেন। এই মূলত দুইটা। আর লাস্ট যে এই যে ECL এই যে এই ফাইলটা অনেকটা গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে কার্যকর একটা ফাইল। এই তিনটা একসাথেই ব্যবহার করতে হবে, মানে এটা ব্যবহার করবেন না, এটা সবার লাস্টে ব্যবহার করবেন। আর এটা এই দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা আলাদা ব্যবহার করতে হবে। এই দুইটা করার পর এটা 2-3 দিন পরে খাওয়াবেন। এগুলো যদি 1 সপ্তাহ খাওয়ান, তারপর 2-3 দিন সাদা পানি খাওয়াবেন, কোনো ওষুধ মিশাবেন না, তারপরে এই ওষুধটা দিবেন। আর এটা হচ্ছে ইসি 100 মিলি। এই যে এটা 120 টাকা, আমার কাছে 110 টাকা রাখছে। ফার্মেসি আমার অনেক বন্ধুত্ব, তাই অনেক স্বল্প মূল্যে ছেড়ে দিয়েছে আমার কাছে। সো সবাই এগুলো অন্য জায়গাতেও কিনতে পারো, চাইলে অনলাইন। তোমাদের এলাকায় যদি এরকম ফার্মেসি না থাকে, পশু পাখির ফার্মেসি, তাহলে তোমাদের একটা উপকার হতে পারে। তোমরা দারাজ থেকে অর্ডার দিতে পারো, আমি দারাজের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবে। তিনটা একসাথে আনতে পারবে, আবার একটা একটা আনতে পারবে। আমি দারাজে দেখছি অনেকগুলোই আছে, মূলত আমি দারাজ থেকে আনি নাই, কারণ এগুলো ওষুধ বিশ্বাস করা যায় না। তারপরও তোমরা আনতে পারো, সমস্যা নেই। দারাজ আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে, এখন আর খারাপ প্রোডাক্ট দেয় না। সো আমি ভিতরটা খুলে দেখাচ্ছি। জানি না এটার ভিতরে গাইডলাইন আছে কিনা, এটা আমি এখনো ভালো করে খেয়াল করিনি, শুধু নামাইছি আর ওষুধ দিয়েছি, এটাই। এই হলো, হ্যাঁ পেয়ে গেছি, গাইডলাইন আছে। এই প্যাকেটটা আপনারা দেখে রাখেন, ECL। অবশ্যই গাইডলাইনগুলো পড়বেন, প্রত্যেকটা ওষুধের গাইডলাইনগুলো পড়বেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোনটা কোন কাজের। এই যে দেখছেন, এটা বাংলাদেশেই তৈরি হয়, তাই বাংলা ভাষাও লেখা আছে, চাইলে ইংলিশও পড়তে পারেন, ইংলিশও আছে। সো মূলত এটা এই ওষুধ ECL, এটা মূলত কি কাজ করে? এটা মূলত কাজ করে, আপনার পাখি যদি ব্রিডিং না করে, তাহলে এটা ব্রিডিং করতে সাহায্য করে। এটা ব্রিডিং করার জন্য ওদেরকে উতাল পাতাল করে দেয়, এই হচ্ছে মূলত এটার কাজ। এটা ডিমের খোসাকে শক্ত করে, এমন ডিম পাড়ার, বাচ্চা ফোটাও অনেক সাহায্য করে, সব কিছু মিলেই। তাই এটা অনেক পাওয়ারফুল ওষুধ, তাই এটাকে একটু সাবধানে খাওয়াবেন। আর নিয়ম মেনেই খাওয়াবেন, ওষুধ বেশি দিতে চাইবেন না। এটা বেশি খাওয়ালে মনে হচ্ছে আপনার পাখি বা হাঁস মুরগি মারাও যেতে পারে, তাতে সন্দেহ নেই, 100% মারা যেতে পারে। বেশি খাওয়াবেন না, অল্পই দিবেন, অল্প দিলেই যথেষ্ট। আর এই হলো মূলত 3টে ওষুধ। এই যে এ হলো 3টা ওষুধ, 3টা ওষুধ মোট 20 দিন ব্যবহার করলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। মূলত এই দুইটা কেলপে, এই দুইটা একসাথে ব্যবহার করতেও পারবেন। 7 দিন ব্যবহার করলে আপনার বেশি দিন লাগবে না। আর যদি 7 দিন 14 দিন ব্যবহার করেন, তাহলে এটা ব্যবহার করতে হবে, পরে 1 মাস লেগে যাবে। আর যদি দুইটা একসাথে ব্যবহার করেন, যদি আপনার তাড়াহুড়ো লাগে যে আমার পাখি ডিম পারে না কেন, তাহলে দুইটা একসাথে ব্যবহার করতে পারেন। 1 সপ্তাহ লেগে গেলে 3 দিন যদি
শুধু পানি খাওয়ান, তারপর 10 দিন পরে আবার এটা খাওয়াতে পারবেন। টানা 10 দিন খাওয়াইয়া ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই সমাপ্তি করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। পরবর্তী এরকম ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।